আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু জিএসএম আনলক আর যে ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের মাঝে নতুন একটা কাজ নিয়ে আমি হাজির হলাম। এটা হলো মডেল নোভা 3i RNE-LX2। ফোনটা ফ্লাশ করার পর ডেট হয়ে গেছে। তো আমরা আজকে এই ফোনটাকে আমরা ডেট বুট রিপেয়ার করব। কাজ শুরু করার আগে একটা কথা বলে নিই, নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব প্লাস কমেন্টস লাইক শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে অন করে দিবেন যাতে নেক্সট। ফার্স্ট অফ অল আমাদের বোট ফার্মওয়্যার ডাউনলোড করতে হবে। দেন আমাদের হাওয়াইয়ের বোট ফার্মওয়্যার ফ্লাশ করার জন্য একটা টুল আছে, এটা অনলাইনে পাওয়া যায়। ক্লিক করতে পারলে ব্রাউজারে এই যে এই ফাইলটা আমাদের নোভা 3i ডেট বুট রিপেয়ার উইদাউট লস্ট আইমি অ্যান্ড ওএম, এই ফাইলটা দিয়ে আমাদের ফ্লাশ করলে সেটটা, হ্যাঁ এখানে আমাদের দেখাই দেওয়ার প্রোকে দিছি। এখন আমাদের একটা কাজ করতে হবে, এটা হলো আমাদের সেটা তো ডেট মোডে আছে, দেন এটা আমাদের ফ্লাশ মোডেও যায় না, কোনো মোডে যায় না। এর জন্য আমাদের সেটটাকে আমাদের টেস্ট পয়েন্ট ধরতে হবে। টেস্ট পয়েন্ট ধরে ইডিএলে কানেক্ট করলে আমাদের কম্পিউটারের মধ্যে কম্পোর্ট ওয়ানের যে একটা কম্পোর্ট ওয়ানের ড্রাইভারটা পাবে। সো আমরা এখন ইডিএলে কানেক্ট করব ফোনটা। টেস্ট পয়েন্ট শর্ট করে আপনার টুইজার এর মাধ্যমে ইডিএলে কানেক্ট করতে ফোনটাকে। দেখেন আমাদের ফোনটা ইডিএলে কানেক্ট হয়ে গেল। হ্যাঁ ওই যে আমাদের কম্পোর্ট পাইছে, কম্পোর্ট ওয়ানটা পাইছে। দেন এখানে কম্পোর্ট ওয়ান সিলেক্ট করে দিয়ে এখানে দেখেন আপনার সবুজ একটা চিহ্ন হচ্ছে, ওখানে ক্লিক করলে আমার সেটটা ফ্লাশ নেওয়া শুরু করবে। দেখেন যে প্রসেসিং 100%। হ্যাঁ আমাদের ফাইলটা ফ্লাশ হচ্ছে অলরেডি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আমার এই ফোনটা হলো কাস্টমার ফ্লাশ করতে চায়, ডেট করে ফেলছে আমাদের অন্য একটা দোকানে, দেন আমাকে দিয়ে গেছে। এটা আমি দেখি বুট রিপেয়ার করার চেষ্টা করতেছি, আশা করি হয়ে যাবে। এটা আমার টেস্টেড ফাইল, এই ফাইল দিয়ে আমি আগে অনেকগুলো সেট আমি রান করছি যেগুলো সফটওয়্যার প্রবলেম থাকে, বাট ইএমসি প্রবলেম থাকলে এই পদ্ধতিতে হবে না। ইএমসি প্রবলেম থাকলে আপনার ইএমসিটা খুলে পরে ইউএফআই বা ইজিটেক বক্সের মাধ্যমে এটাকে রিপেয়ার করতে হবে। কিন্তু আশা করি এটা ইএমসি প্রবলেম এটা সফটওয়্যার থেকে যখন রেট হয়েছে, আশা করি হয়ে যাবে। দেখেন আমাদের এই সফটওয়্যারটা সাকসেসফুলি ফ্লাশ কমপ্লিট। এটা দেখেন পাস লেখা আসছে, ফোনটা আশা করি অন হয়ে যাবে। দেখেন ফোনটা আমাদের অন হয়ে গেছে, লোগো আসছে। আশা করি এই ফোনটা হাওয়াইয়ের কম্বিনেশন মোডে অন হবে বা ফ্যাক্টরি মোড বলতে পারেন। ফ্যাক্টরি মোড, হ্যাঁ আমাদের
ফোনটা সাকসেসফুলি প্রপারলি অন হয়ে গেছে এবং দেখেন আইমিটাও ঠিক আছে, আইমিটা যায় নাই, আইমিটাও ঠিক আছে। এখন জাস্ট আমরা এই মানে মূলত কম্বিনেশন মোডে ফ্ল্যাশ করার মূলত কারণ হলো সেটা ডেট ছিল, এটা আমি রানিং করলাম, দেন এই মোডে অন হওয়ার পরেও অন হওয়ার সুবিধা হলো এই মোডে অন হয়েছে আমার ফোনটা। দেখেন এখানে কোনো আইমি বা কোনো কিছু যায় নাই। আশা করি এখন আমরা ফোনটা রিকভারি মোডে যাবে। সো আমরা রিকভারি মোডে নিব, নিয়ে আমরা ফ্ল্যাশ করার চেষ্টা করব। আর আমরা রিকভারি মোডে ফোনটা সাকসেসফুলি যাবে। আশা করি এখন রিকভারি মোডে ফ্ল্যাশ করার জন্য আমাদের এই ফাইলটা ডিলোড ফাইলটা আমাদের মেমোরি কার্ডের মধ্যে কপি করতে হবে। কপি করার পরে এটা আমরা আপডেটিং মোডে হাওয়াইয়ের আপগ্রেডিং মোডে ফ্ল্যাশ করার চেষ্টা করব। সো আমাদের ফাইলটা কপি হচ্ছে। আমার ফাইলটা মেমোরি কার্ডের মধ্যে কপি হয়ে গেছে। মেমোরি কার্ড এটা 8 GB হোক, 16 GB হোক, 32 GB হোক, যে কোনো মেমোরি কার্ড দিয়ে আপনি এটা কাজ করতে পারবেন। একটু মানে মেমোরি কার্ড স্পেসটা বেশি ভালো হইলে মানে কাজ করার মানে ফাইলটা যাতে কপি হয়। ফাইলটা মিনিমাম প্রায় 6 GB মতো ফাইলটা, ঠিক আছে। আনজিপ করার পরে প্রায় 6 GB মতো হয়ে গেছে। দেন আমরা এখন এটাকে ফ্ল্যাশ মোডে নেওয়ার ট্রাই করি। ফ্ল্যাশ মোডে নিতে হলে আমাদের সেটাকে বন্ধ করে ভলিউম আপ অ্যান্ড ডাউন অ্যান্ড পাওয়ার প্রেস করতে হবে একসাথে। 5 সেকেন্ডের মতো ভলিউম আপ অ্যান্ড ডাউন পাওয়ার প্রেস করলে স্ক্রিনে যদি আপনার লোগোটা আসে, দেন আমাদের পাওয়ার সুইচটা ছেড়ে দিতে হবে। সো আমরা ট্রাই করতেছি রিকভারি মোডে নেওয়ার জন্য ফোনটা। আশা করি আমাদের এটা সাকসেসফুলি রিকভারি মোডে যাবে, কারণ এই ফাইলটা আমার টেস্টেড ফাইল। আমি এই ফাইলটা দিয়ে আগে পরে বেশ কিছু সেট আমি রান করছি। হ্যাঁ দেখেন আমাদের ফাইলটা আপগ্রেডিং মোডে চলে গেছে। দেন অলরেডি ফ্ল্যাশ নেওয়া শুরু করে দিছে। 6%, 7% অলরেডি নেওয়া শুরু করছে, 8%। এভাবে আমার ফাইলটাকে 100% নেওয়ার পরে সেটটা বন্ধ হয়ে প্রপারলি সাকসেসফুলি আপনার ইউজিং মোডে চালু হয়ে যাবে। আমার চ্যানেলে কন্টিনিউ আমি মোবাইল রিলেটেড ফ্ল্যাশ আনলক, তারপরে এফআরপি, জিমেল অ্যাকাউন্ট বাইপাস, এইসব রিলেটেড ভিডিও ছেড়ে থাকি। অবশ্যই আপনাদের যদি কোনো উপকারে আসে বা আপনাদের কোনো উপকার পান এই আমার ভিডিওগুলো দেখে, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। জি, আমার ফোনটা 100% সাকসেসফুলি ফ্ল্যাশ ডান। হ্যাঁ, রিস্টার্ট করে আমার ফোনটা এখন ফার্স্ট লোগোতে আসছে। আশা করি কিছুক্ষণের মধ্যে আমার ফোনটা চালু হয়ে যাবে। হ্যাঁ, আমার ফোনটা প্রপারলি চালু হয়ে গেছে। আমি এটাকে নেক্সট করে অ্যাক্টিভ করি। আর একটা কথা বলে রাখি, যদি আমার ফোনটা আমার কাজটা দেখে আপনাদের বিন্দু পরিমাণে উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন, যাতে নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। থ্যাংক ইউ সো মাচ। আল্লাহ হাফেজ।